এটা কত পড়ছে জানো? খরচ দিয়ে 22,000 টাকা পড়ছে এটাতে। হ্যাঁ হ্যাঁ, এটা বড় হলে তো দাম বেশি, 35-40,000 টাকা দাম। স্যার লাল গুলো স্যার সবচেয়ে দাম কি? ম্যাকাও ম্যাকাও কোনগুলো বেশি স্যার? টিয়া ম্যাকাও ম্যাকাও দাম বেশি। কথা আপনি আমাদের এগুলো বেশি বলবেন, সেই সবাই শালিকে কোথাও শালিকেরটা শাড়িটা বেশি বোঝা যায়, ময়নাটা দেখুন স্যার লাল গুলো মনে হয় স্যার অনেক দাম করে না? 60-65,000 টাকা। এই